হ্যালো আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আমার বিশ্বাস আপনারা সবাই ভালো আছেন আর আমিও অনেক ভালো আছি। বর্তমানে নতুন একটা ভিডিওতে আপনাদেরকে আমন্ত্রণ জানাচ্ছি, যে ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো 88,000 টাকার মধ্যে একটা ভালো মানের গেমিং প্লাস এডিটিং পিসি। আর স্পেশালি আমার যে ভাই আসছে পিসিটা বিল করতে, ভাইয়ের নাম হলো শাওন। ভাইয়ের সাথে কিছু কথা বলবো আর আপনাদেরকে আইডিয়া দিব এরকম বাজেটের মধ্যে আপনারা কী ধরনের পিসি বিল করতে পারবেন। ভিডিওটা শুরু করার আগে একটা কথা বলে নিই, যারা আমার চ্যানেলে নতুন আছেন, যারা আমাকে প্রথমবারের মতো দেখতেছেন, এই ভিডিওটার নিচেই দেখবেন আপনার সাবস্ক্রাইব নামক একটা বাটন আছে, এইখানে একটা প্রেস করেন আর হয়ে যান আমাদেরই পরিবারের একজন সদস্য। তো বন্ধুরা, আশা করতেছি ভিডিওটা অনেক ভালো লাগবে, আর ভালো লাগলে একটু শেয়ার করে দিবেন। কথা বাড়াচ্ছি না, শুরু করতেছি আজকের ভিডিও। ভিউয়ার, যার জন্য পিসিটা বিল করবো এই হলো ভাইয়া। ভাই আপনার নাম কি? আমার নাম শাওন। শাওন ভাই, কেমন আছেন আপনি? তো আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন? জি আলহামদুলিল্লাহ ভালো আছি। কি করেন আপনি? আমি এবছর আর কি ইউনিভার্সিটিতে ভর্তি হব। আচ্ছা, ইন্টারে? জি, ইন্টারে আচ্ছা। পড়া কমপ্লিট করেছি। আচ্ছা, তো পিসিটা কি জন্য বিল করতেছেন? পিসি মূলত গেমিং প্লাস গ্রাফিক্স ডিজাইনিং এর কাজ শিখবো, ফ্রিল্যান্সিং এর কাজ শিখবেন। আচ্ছা ঠিক আছে, যাই হোক, আমার দোয়া রইল আপনার জন্য। আর পিসি কিনে দিচ্ছে কে? বাবা? হ্যাঁ, বাবা টাকা দিচ্ছে। ঠিক আছে, বাবার জন্য অনেক অনেক দোয়া রইল। আর বাবাও যদি ভিডিওটা দেখে থাকেন, দোয়া করবেন ছেলের জন্য, দোয়া করবেন আমার জন্য। তো শাওন ভাই, আপনি ভালো থাকবেন। হাসান ভাই ভিডিও কি দেখেন? কখনো দেখেছেন? রেগুলার দেখি। রেগুলার দেখেন না? অনেক ধন্যবাদ ভাইয়া। তো ভালো থাকবেন আপনি। হ্যাঁ বন্ধুরা, আমি আপনাদেরকে একটু ধারণা দেবো আসলে শাওন ভাইয়ের পিসিটা আমরা কী দিয়ে বিল করতেছি। প্রথমে প্রসেসরটার কথা বলি। Ryzen 5 এর 3600 প্রসেসর। আমি আসলে সবসময় যেটা বলি, আমার চ্যানেলে বোধহয় সবচাইতে বেশি ভিডিও আছে এই প্রসেসরটা নিয়ে, এবং খুব ভালো একটা প্রসেসর, যেটা 6 কোর 12 থ্রেড থাকবে, 3.6 যার বেস স্পিড এবং আপ টু 4.2 হলো বুস্ট স্পিড। তো এই প্রসেসরটা থাকবে। আর আরেকটা জিনিস, আমি কিন্তু এর আগে আপনাদেরকে অনেকগুলো ভিডিও দিয়েছি, তবে রগস্টিক্সের B450 অ্যাপ গেমিং দিয়ে আসলে ভিডিও কবে দিয়েছিলাম লাস্ট আমার মনে নেই। তো ভাইয়ের পিসিটা কিন্তু আমরা বিল করবো রগস্টিক্স মাদারবোর্ড দিয়ে। অনেকেই আছেন আসুসের মাদারবোর্ড পছন্দ করেন, রগস্টিক্সের B450 অ্যাপ গেমিং দিয়ে আমরা এই পিসিটা বিল করবো। এই মাদারবোর্ডটাতে কিন্তু এই জায়গাতে এবং এখানে কিন্তু 8GB থাকে এবং খুব সুন্দর চমৎকার একটি মাদারবোর্ড। যারা এই মাদারবোর্ডটার সম্বন্ধে আরও ডিটেলস জানতে চান, অবশ্যই কিন্তু ইউটিউব অথবা গুগলে জেনে নেবেন। আমি আসলে আউটলুকিংটা দেখাই, মাদারবোর্ডটা কিন্তু হবে দেখতে এইরকম। তো যেহেতু আমি ভিডিওগুলো একটু শর্ট করি, সেহেতু আপনাদেরকে বিলগুলো দেখাতে পারি না। যাই হোক, এই মাদারবোর্ডটা থাকতেছে। পাশাপাশি কিন্তু আমরা র্যাম ইউজ করবো কোর্সায়ারের। এইটা একটু সাদা র্যাম, আসলে অনেকেই কিন্তু সাদা কালারটা একটু বেশি পছন্দ করেন। নর্মালি গতানুগতিক আমরা কালো র্যামগুলো ইউজ করি, তবে একটু এক্সেপশনাল আলাদা যদি চাই, আমার পিসিটা একটু অন্যরকম হোক, সেহেতু আপনার সাদাটা নিতে পারেন। আর এটার মধ্যে যখন 8GB লাইট জ্বলবে তখন কিন্তু খুব সুন্দর লাগবে দেখতে। 8GB করে 16GB র্যাম থাকবে, 3200 মেগাহার্টজের দুটা র্যাম। আর এই র্যামের পাশাপাশি আমরা স্টোরেজের কথা যদি বলি, এই পিসিতে কিন্তু প্রাইমারি যে স্টোরেজ আছে, মেইন স্টোরেজ হিসেবে আমরা ইউজ করবো গিগাবাইটের একটা NVMe M.2। এটা হলো আপনার 128GB, যেটার ওয়ারেন্টি থাকবে 3 ইয়ার্স এবং স্মার্ট টেকনোলজির প্রোডাক্ট। এটা আপনারা দেখতে পাচ্ছেন, স্মার্টের স্টিকার আছে আর স্মার্টের ওয়ারেন্টি খুব ভালো, আপনারা সবাই জানেন। যাই হোক, গিগাবাইটের একটা 128GB SSD থাকতেছে, পাশাপাশি একটা বড় হার্ড ডিস্ক থাকবে। তোশিবার 1TB একটা হার্ড ডিস্কও থাকবে পাশাপাশি। তো এটা দিয়ে ওনার মূলত যত স্টোরেজ থাকবে, মেইনলি গেম বা আপনার ডিজাইন গ্রাফিক্সের সব যাবতীয় কিন্তু এটার মধ্যে সেভ থাকবে। তো পাশাপাশি আমরা একটা পাওয়ার সাপ্লাই দিব গিগাবাইটের, আপনারা দেখতে পাচ্ছেন গিগাবাইট P450B। এটা হলো 450 ওয়াটের একটা পাওয়ার সাপ্লাই, যেটা 80+ ব্রোঞ্জ সার্টিফাইড। তো এই পাওয়ার সাপ্লাইটা থাকতেছে। আসলে আমরা যে গ্রাফিক্স কার্ডটা ইউজ করবো এই পিসিতে, সেটার জন্য রিকমেন্ডেড হলো আপনার 350 ওয়াট, তারপর আমরা 450 দিয়ে দিলাম। 80+ ব্রোঞ্জ সার্টিফাইড একটা পাওয়ার সাপ্লাই। এবার বলবো গ্রাফিক্স কার্ডের কথা। জোটাকের একটা গ্রাফিক্স কার্ড GeForce GTX 1650 সুপার। আমার একটু আগেও একটা ভিডিওতে আপনারা দেখেছেন 1650 সুপার জোটাক দিয়ে আমরা পিসিটা বিল করেছিলাম। যাই হোক, GDDR6 এর 4GB একটা গ্রাফিক্স কার্ড, আর একমাত্র জোটাকে কিন্তু আপনাকে দিবে 5 ইয়ার্সের ওয়ারেন্টি। সো এই কার্ডটা ভাইয়াকে দিচ্ছি, আর আমরা আশা করতেছি এটা দিয়ে ওনার কাজগুলো খুব সুন্দরভাবে উনি করতে পারবেন। পাশাপাশি একটা মনিটর দিচ্ছি স্যামসাংয়ের, এখানে রাখা আছে 22 ইঞ্চি একটা মনিটর। আপনারা দেখতে পাচ্ছেন এর মডেল নাম্বারের কথা যদি বলি, এটা 22FLF22350 এই মনিটরটা দিচ্ছি, যেটা 22 ইঞ্চি বর্ডারলেস একটা মনিটর। পাশাপাশি একটা কম্পিউটার কেস থাকবে। ফাইনালি যদি চেসিসের কথা বলি, এটা হলো কোর্সায়ারের একটা কম্পিউটার কেস। আমার অনেকগুলো ভিডিওতে আপনারা দেখেছেন এই কেসটা, অসম্ভব সুন্দর কিন্তু এই কেসটা। বিশেষ করে সামনে যে 3টা ফ্যান থাকবে, এগুলো কিন্তু ARGB ফ্যান। অনবরত আপনি কিন্তু চাইলে আপনার মনের মতো করে এই কালারগুলোকে সিং করতে পারবেন বোর্ড থেকে। ARGB ফ্যান, ব্যাক সাইডে কিন্তু ফ্যান থাকে না নর্মালি, তবে আমরা একটা ফ্যান দিয়ে দিলাম এটার মধ্যে, যেটা এক্সস্টের জন্য। আপনারা এই জিনিসটা অবশ্যই খেয়াল রাখবেন, আপনাদের কম্পিউটার কেসে যেন ব্যাক সাইডে অ্যাটলিস্ট একটা ফ্যান থাকে, যাতে করে ভিতরে গরম বাতাসগুলো যেন ইজিলি বের হয়ে যেতে পারে। যাই হোক, এই কম্পিউটার কেসটা আমাদের কাছে আছে, আপনাদের চাইলে যোগাযোগ করতে পারেন। এটার মধ্যে সাদা আর একটা ভ্যারিয়েন্ট হয়। আর উপরের দিকটা যদি আমরা একটু খেয়াল করি, এখানে কিন্তু আমরা চাইলে কুলার অথবা রেডিয়েটর দুইটাই ইউজ করতে পারবো। এয়ার ফ্লোর জন্য কিন্তু বেস্ট একটা ক্যাসিং, খুব সুন্দর। এবং সামনের এই পার্টটা কিন্তু খোলা যায়, আমরা এর আগেও আপনাদেরকে দেখিয়েছি। এটা খুললেই কিন্তু ভিতরে চলে আসবে একটা ফিল্টার,
এটাও কিন্তু আপনারা দেখতেছেন, এবং ধুলাবালি যাতে আসলে ভিতরে প্রবেশ না করে, এর জন্য কিন্তু এয়ার ফিল্টারটা দেওয়া। তো এই কম্পিউটার কেসটাও থাকতেছে। তো কিবোর্ড মাউস লাগবে না, ভাইয়ার আছে, এই জন্য আমরা কিবোর্ড মাউস দিইনি। পাশাপাশি আমরা একটা গিফট দিয়ে দিয়েছি ভাইকে, একটা কুইকহেলের ইন্টারনেট সিকিউরিটি 1 বছরের জন্য ওনার পিসিটা যেন অ্যাটলিস্ট ভাইরাস মুক্ত থাকে। তো যতগুলো কম্পোনেন্ট আপনাদেরকে এখানে দেখালাম সবগুলো মিলিয়ে কিন্তু বাজেট হলো 88,000 টাকা। 88,000 টাকার মধ্যে আপনারা এরকম একটি পিসি বিল করতে পারবেন। যারা নতুন ফ্রিল্যান্সিং শিখতে চান তারাও কিন্তু চাইলে এরকম একটা পিসি বিল করতে পারবেন, এবং আমার বিশ্বাস খুব ভালোভাবেই কিন্তু আপনারা আপনাদের কাজগুলো এরকম একটা পিসি দিয়ে করে নিতে পারবেন। আর আরেকটা জিনিস, ক্রিয়েটাস কম্পিউটারে কিন্তু আপনারা আসলে আপনাদের পছন্দের যাবতীয় গেমিং সব ধরনের আইটেমই পেয়ে যাবেন আমাদের কাছে। সব কিছু কিন্তু এখন পর্যাপ্ত আছে, অ্যাভেলেবল আছে, বিশেষ করে গ্রাফিক্স কার্ড, পাওয়ার সাপ্লাই, এসএসডি, র্যাম, এই সমস্ত সব কিছু কিন্তু আমাদের কাছে এখন পর্যাপ্ত আছে। বন্ধুরা যারা ধৈর্য সহকারে এতক্ষণ আমার সাথে ছিলেন আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর এরকম একটা পিসি বিল করলে আপনারা অবশ্যই চলে আসবেন মাল্টিপ্লান সেন্টার লেভেল 7, 75657 হলো আমাদের হোল্ডিং নাম্বার। এখানে আসলে আমাকে পাবেন, পাশাপাশি আপনাদের পছন্দের সব কিছু কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। তো বন্ধুরা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করে আপনার পছন্দের যে কোনো প্রোডাক্টের প্রাইস আপনারা জেনে নেবেন। বিজয় দিবসের শুভেচ্ছা জানিয়ে আজকের ভিডিওটা শেষ করতেছি। সবাই ভালো থাকবেন, দেখা হবে পরবর্তী ভিডিওতে। আসসালামু আলাইকুম।